দেখিয়া সবেই যায়েন একদিকে নম্র হইয়া। যদি বা কাহারে প্রভু করেন সম্ভাস, সেই জন হয় যেন অতি বড় দাস। প্রভুর পাণ্ডিত্য বুদ্ধি শিশুকাল হইতে সবই জানেন গঙ্গা তীরে ভালো মতে। কোন রূপে কেহ প্রবোধিতে নাহি পারে, ইহাও সবার চিত্তে জাগয়ে অন্তরে। প্রভু দেখি স্বভাবেই জন্মে সাধ্যস, অতএব প্রভু দেখি সবে হয় বশ। তথাপিও হেন তান মায়ার বড়াই, বুঝিবারে পারে তানে হেন জন নাই। তেহ যদি বা করেন আপনা বিদিত, তবে তানে কেহ নাহি জানে কদাচিত। তেহ পুনঃ নিত্য সুপ্রসন্ন সর্বরিতে, তাহান মায় পুনঃ সবে বিমোহিতে। হেন মতে সবারে মহিয়া গৌরচন্দ্র, বিদ্যারসী নবদ্বীপে করে প্রভু রঙ্গ। হেন কালে তথা এক মহাদিগ্বিজয়ী, আইল পরম অহংকার যুক্ত হই। সরস্বতী মন্ত্রের একান্ত উপাসক, মন্ত্রজপী সরস্বতী করিলেক বশ। বিষ্ণু ভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষ স্থিতা, মূর্তি ভেদে রমা সরস্বতী জগন্মাতা। ভাগ্যবশে ব্রাহ্মণেরে প্রত্যক্ষ হইলা, ত্রিভুবন দিগ্বিজয়ী করিবর দিলা। যার দৃষ্টিপাত মাত্রে হয় বিষ্ণু ভক্তি, দিগ্বিজয়ী বরবা তাহান কোন শক্তি। পাই সরস্বতীর সাক্ষাতে বরদান, সংসারে জিনিয়া বিপ্র বুলে স্থানে স্থান। সর্বশাস্ত্র জিহায় আইসে নিরন্তর, হেন নাহি জগতে যে দিবে কেউ উত্তর। যার কক্ষা মাত্র নাহি বুঝে কোন জনে, দিগ্বিজয় হই বলে সর্বস্থানে স্থানে। শুনিলেন বড় নবদ্বীপের মহিমা, পণ্ডিত সমাজত তার নাহি সীমা। পরম সমৃদ্ধ অশ্বগজ যুক্ত হই, সবাজিনী নবদ্বীপে গেলা দিগ্বিজয়ী। প্রতি ঘরে ঘরে প্রতি পণ্ডিত সভায়, মহাধনী উপজিল সর্বনদিয়ায়। সর্বরাজ্য দেশ যিনি জয়পত্র লই, নবদ্বীপে আসিয়াছে এক দিগ্বিজয়ী। সরস্বতীর বরপুত্র শুনি সর্বজনে, পণ্ডিত সবার বড় চিন্তা হইল মনে। জম্বুদ্বীপে যত আছে পণ্ডিতের স্থান, সবাজিনী নবদ্বীপে জগতে বাখান। হেন স্থানে দিগ্বিজয়ী যাইবে জিনিয়া, সংসারে এই অপ্রতিষ্ঠা ঘুষিবে শুনিয়া। যুজিতে বা কার শক্তি আছে তার সনে, সরস্বতী বর যাঁরে দিলেন আপনে। সরস্বতী বক্তা যার জিহায় আপনে, মনুষ্য কি বাদে কভু পারে তার শানে। সহস্র সহস্র মহাভট্টাচার্য, সবেই চিন্তেন মনে ছাড়ি সর্বকার্য। চতুর্দিকে সবেই করেন কোলাহল, বুঝিলাম এইবার যত বিদ্যা বল। এই সব বৃত্তান্ত যত পড়ুয়ার গণে, কহিলেন নিজ গুরু গৌরাঙ্গের স্থানে। এক দিগ্বিজয়ী সরস্বতী বশ করি, সর্বত্র জিনিয়া বলে জয়পত্র ধরি। হস্তি ঘোড়া দোলালোক অনেক সংহতি, সম্প্রতি আসিয়া হইলা নবদ্বীপে স্থিতি। নবদ্বীপে আপনার প্রতিদ্বন্দ্বী চাই, নহে জয়পত্র মাগে সকল সভায়। শুনি শিষ্যগণের বচন গৌরমণি, হাসিয়া কহিতে লাগিলেন তত্ত্ববাণী। শুনো ভাই সব এই কহি তত্ত্ব কথা, অহংকার না সহেন ঈশ্বর সর্বথা। যে যে গুণে মত্ত হই করে অহংকার, অবশ্য ঈশ্বর তাহা করেন সংহার। ফলবন্ত বৃক্ষ আর গুণবন্ত জন, নম্রতা সে তাহার স্বভাব অনুক্ষণ। হই হয় নহস বেনবান নরক রাবণ, মহাদিগ্বিজয়ী শুনিয়াছ যে যে জন। বুঝো দেখি কার গর্ভ চূর্ণ নাহি হয়, সর্বথা ঈশ্বর অহংকার নাহি সয়। এতেকে তাহার যত বিদ্যা অহংকার, দেখিবে এথায় সব হইবে সংহার। এত বলি হাসে প্রভু শিষ্যগণ সঙ্গে, সন্ধ্যাকালে গঙ্গা তীরে আইলেন রঙ্গে। গঙ্গা জল স্পর্শ করি গঙ্গা নমস্করি,
বসিলেন শিষ্য সঙ্গে গৌরাঙ্গ শ্রীহরি। অনেক মণ্ডলী হই সর্বশিষ্যগণ, বসিলেন চতুর্দিকে পরম শোভন। ধর্ম কথা শাস্ত্র কথা অশেষ কৌতুকে, গঙ্গা তীরে বসিয়া আছেন প্রভু সুখে। কাহারে না কহি মনে ভাবেন ঈশ্বরে, দিগ্বিজয় যিনি মাং কেমন প্রকারে। এই বিপ্রের হইয়াছে মহা অহংকার, জগতে মহার প্রতিদ্বন্দ্বী নাহি আর। সভা মধ্যে জয় যদি করিয়ে ইহারে, মৃততুল্য হইবেক সংসার ভিতরে। বিপ্রের লাঘব করিবেক সর্বলোকে, লুটিবে সর্বস্ব বিপ্র মরিবেক শোকে। দুঃখ না পাইবে বিপ্র গর্ব হইবে ক্ষয়, বিরলে সে করিমাং দিগ্বিজয়ী জয়।